হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু লার্ন আউট লাউড। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইনকয়েস কিপ ওয়াচিং অন দ্য ব্যারেন আইল্যান্ড ভলকানো। এবার ইনকয়েস এই বিষয়টাও জানবো, আর ব্যারেন আইল্যান্ড তার জিওগ্রাফিক্যাল পজিশন বা কেন এটা নিউজে এটাও পড়বো। আর শুরুতেই বলি, এটা হচ্ছে ইউপিএসসি জিএস পেপার 3-তে বিপর্যয় মোকাবিলা বলে একটা সিলেবাসে যে একটা জিনিস আছে, ওটাতে কোশ্চেন প্রতি বছর দেয় জিএসএ আর প্রিলিমসেও। কিন্তু যেহেতু এটা নিউজে আসলো, তা বাদেও কিন্তু আরো হয়। পাকিস্তানে একটা ভয়ানক বন্যা হয়, মানে শতাব্দীর সেরা বন্যা বলা যায় তাকে। এটা প্লাস উত্তরাখণ্ডেও একটা কিছুদিন আগে একটা আর্থকুইক মতো একটা নিউজে আসে। তার জন্য কিন্তু এই গোটা বিষয়টাই ইম্পর্টেন্ট। এবার এর পয়েন্টগুলো দেখবো আস্তে আস্তে, কি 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 বিষয়গুলো ইম্পর্টেন্ট। এই যে আমি একটা নিউজ পেয়েছি, এটা হচ্ছে ব্যারেন আইল্যান্ডের এই স্মোক দেখা যাচ্ছে এখানে, হ্যাঁ। আর এটা কিন্তু ব্যারেন আইল্যান্ড বলি, এটা কিন্তু আমাদের ভারতবর্ষের একমাত্র অ্যাক্টিভ ভলকানো। মানে এখান থেকে ইরাপ্ট হয়। এটা কিন্তু মাঝে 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 কি প্রায়ই ইরাপ্ট হয়। অ্যাক্টিভ ভলকানো মানে হবে ইরাপ্ট এখানে। নেক্সট, the volcano on Barren Island or Andaman Nicobar Island is being closely watched to check the signs of the eruptions, which could be lead to tsunami and the monstrous undersea landslide. মানে এই মানে ব্যারেন আইল্যান্ড, যেটা আন্দামান আর নিকোবর আইল্যান্ড, নিকোবর আইল্যান্ড না, আন্দামানের নর্থ ইস্টে আছে, ওটা থেকে কিন্তু ইরাপশন হচ্ছে। আর এটাতে এই ইনকয়েস কিন্তু মানে খুব ভিজিলে রাখছে এটার উপর। কারণ কিন্তু যদি ইরাপশন হয় এরকম, কিন্তু ল্যান্ডস্লাইড হওয়ার একটা চান্স থাকে। আর ভলকানিক ইরাপশনের তো চান্স থাকলে ল্যান্ডস্লাইডের ইয়েটা হয়। আর ল্যান্ডস্লাইড কিন্তু ল্যান্ড না, এটা আন্ডার সি ল্যান্ডস্লাইডটা হয়, মানে সামুদ্রিক ল্যান্ডস্লাইডটা হয়। দ্য মনিটর দ্য ব্রিং ক্যারিড আউট দ্য ইন্ডিয়ান ন্যাশনাল সেন্টার ফর দ্য ওশিয়ান ইনফরমেশন সার্ভিস, মানে ইনকয়েজের ফুল ফর্ম যেটা বললাম, ইন্ডিয়ান ন্যাশনাল সেন্টার ফর ওশিয়ান ইনফরমেশন সার্ভিস, হুইচ ইজ হাউস অফ দ্য ইন্ডিয়ান সুনামি আর্লি ওয়ার্নিং সেন্টার। মানে এটা হচ্ছে ইন্ডিয়ান সুনামি আর্লি ওয়ার্নিং সেন্টারের আন্ডারে হচ্ছে ইনকয়েস। আর এটা এই দুটো না, মানে আইডিডব্লিউসিটা কিন্তু মিনিস্ট্রি অফ আর্থ সায়েন্সের আন্ডারে। এটা কিন্তু ইম্পর্টেন্ট, মানে কোনটা কার কোন মিনিস্ট্রির আন্ডারে এটাও কিন্তু, মানে অপশন বেস যখন ইয়েগুলো থাকে, মানে এর সাথে এটা এর সাথে এটা, এটা কিন্তু খুব উল্টোপাল্টা হয়, এরকম কিন্তু কোশ্চেন আসে। এটা কিন্তু দেখা যায় এই কোশ্চেনগুলো খুবই। আর বলি, এই ভলকেনোটা হচ্ছে আমাদের আন্দামান, মানে আন্দামান সি বলি, আন্দামান আইল্যান্ডের নর্থ ইস্টে আছে 140 কিলোমিটার দূরে। এবার এটা এটা যদি ইরাপশন হয়, ওটা থেকে আসতে মোটামুটি 20-30 মিনিট সময় লাগবে। এই মানে যদি সুনামির মতো ইয়ে হয়, ও সুনামির মতো কিছু ইয়ে সৃষ্টি হয়, তাহলে সেটা 20 থেকে 30 মিনিট মতো টাইম লাগবে পোর্ট ব্লেয়ারের মতো আসতে। তো 20 থেকে 30 মিনিট খুব বেশি সময় নয়, কমই সময়। কারণ ওটার সময় যদি আর্লি ওয়ার্নিং আমরা না পাই, তাহলে একদম ভেঙে চুরে সব শেষ। কারণ 2004-এ একবার আমরা এটা লক্ষ্য করেছি। কারণ যখন সুনামি আসে, ওই মানে বলে বলে আসতেও আসে না নিশ্চয়ই, এগুলো না বলেই আসে। তাই জন্য আর্লি ওয়ার্নিংটা খুব প্রয়োজন। রিসেন্টলি সুনামি ইনক্লুডেড দ্য, ও হ্যাঁ, আরেকটা, আর এটা কেন ওয়াচ রাখছে এটাও, এখানে একটা ডোঙ্গাতে একটা এরকম একটা ইরাপশন হয়, তো ওখানে কিন্তু সুনামির মতো একটা ইয়ে দেখা যায়। এই জন্য কিন্তু এটা এখন ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে এখানে নজর রাখাটা। ITWC countries are round the clock vigil for the undersea happens. It usually happens in North Sea to the give the advance warning of the 25 countries apart from India. মানে ভারত ছাড়াও আরো 25টা দেশের আছে যাদের কিন্তু 24/7 কিন্তু এই এই জিনিসগুলো ভিজিল রাখে। আর যদি এরকম সিচুয়েশন তৈরি হয়, তাকে কিন্তু আগে খবর দিয়ে দেয়। এবার যদি ভারতের ক্ষেত্রে হয়, সেটা এনডিএমএ কে খবর দিয়ে দেয়। এনডিএমএ কিন্তু বলবে যে কি করতে হবে, কোথায় শেল্টার নেবে, কোথায় গিয়ে সব এনডিএমএ কিন্তু তখন বলে দেবে। ও হ্যাঁ, আর ম্যাপের ইয়ে পজিশনটা একবার দেখে নিই। এটা হচ্ছে ভারতবর্ষ। এবার ভারত আন্দামান আর নিকোবর আইল্যান্ড নিচে আছে, এইদিকে নিচে। এবার এটা হচ্ছে আন্দামান আর নিকোবর। ইয়েতে কোশ্চেনে একটা কোশ্চেন অ্যান্সার দেবে, আন্দামান আর নিকোবর সিকে কে আলাদা করে, এটা কিন্তু পরীক্ষায় আসে।
আর যেহেতু একটু আগে বললাম ব্যারেন আইল্যান্ড কিন্তু একদম মেনল্যান্ড আন্দামানে নেই, এ কিন্তু নর্থ ইস্টে, মানে এই যে নর্থ আর ইস্ট, একটু ম্যাপে দেখে নিই। এই যে, তো কয়েকটা কোশ্চেনের অ্যান্সার দেবে যে সিডিআরআই এর মেম্বার কান্ট্রি কতগুলো আছে, আর আইএস এর ফুল ফর্ম কি, আর আইএস এরও কতগুলো মেম্বার কান্ট্রি আছে যারা যারা এটাকে রেটিফাই করেছে। রেটিফাই মানে অনেকে মেম্বার কান্ট্রি থাকে কিন্তু তারা কিন্তু সেটা পার্লামেন্টে কিন্তু রেটিফাই করে না। রেটিফাই না গেলে সেটার কিন্তু অত গুরুত্ব নেই, রেটিফাই করলে সেটার কিন্তু গুরুত্ব হয়ে যায় অবভিয়াসলি ওইখানে। তো এটাও বলছি, এগুলো কিন্তু অ্যান্সার দেবে মেম্বার কান্ট্রি আইএস এর। আর যেহেতু বললাম যে ভারতের দুটো কিন্তু আন্তর্জাতিক সংস্থা এরকম ভারতে হেডকোয়ার্টার আছে, একটা হচ্ছে আইএসএ আর সিডিআরআই, এই জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে পড়ে এই জিনিসগুলো, যে আমাদের কিন্তু মানে ডিজাস্টার ম্যানেজমেন্টে কিন্তু এই টপিকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। তো ঠিক আছে, থ্যাংক ইউ।